মহান বিজয় দিবস। অনেক ত্যাগের বিনিময়ে অর্জিত আমাদের এ বিজয় অর্জনের জন্য আত্মত্যাগ করেছেন সংগ্রামী ছাত্র জনতা, বুদ্ধিজীবী, সংস্কৃতি কর্মী ও কবি সাহিত্যিক। তাদের স্মরণে বিজয় দিবসের আবৃত্তি শিল্পীদের নিয়ে বাংলাদেশ টেলিভিশনের বিশেষ অনুষ্ঠান বিজয়ের পংক্তিমালা। শুরুতেই যাদের আবৃত্তি আমরা শুনব তারা হলেন কাদের তালুকদার, শাহানা জাহান সিদ্দিকা ও শায়লা আহমেদ। হে তরুণ, হে যুবক, হে শ্রমিক, হে কৃষক, মেনো না হতাশা, আবার আসবে দিন সূর্যিত আলোর, আবার আসবে দিন সমূহ উজ্জ্বল। মানুষ জাগবে, ফের জাগবে মানুষ। নিদারুণ দুঃসময়ে আমাদের অধিবাস আজ নির্দয় সূর্যের তাপে ফেটে যায় মাটি ও মনন। কামরুলি জানোয়ার দাঁতে ঘষে দাঁত, জয়নুলের কাকেরা, কাক আর স্বদেশ ভাগারে, কাক ও কুকুর ছাড়া আর কোনো প্রাণী যেন নেই। হতাশা ও দোয়া ছাড়া আর কোনো দৃশ্যকল্প নেই। মানুষ নিরাশ আজ, মানুষের আস্থা নেই আলোকের প্রতি। মানুষের নিরন্ন আজ, মানুষের আস্থা নেই অন্নদাত্রী মৃত্তিকার প্রতি। চারিদিকে অন্ধকার, ছিদ্রহীন শেষহীন অদ্ভুত আধার। বিলাপ ও আর্তনাদ ছাড়া কোনো উচ্চারণ নেই। আপোষ ও বেইমানি ছাড়া কোনো রাজনীতি নেই। উৎকোচ ও দুর্নীতি ছাড়া কোনো কারবার নেই। সামরিক উর্দি ছাড়া আর কোনো ভগবান নেই। মানুষ ঘুমিয়ে সব ভেগরে অঘুরে যেন অনন্ত শয়নে। তথাপি হে সাথী, হে কৃষক, ক্ষেতের মজুর, ছাত্রবন্ধু, শ্রমজীবী মৌলিক মানুষ, হে কামার, হে কুমোর, জেলে তাঁতি, মাঝি, মাল্লা, কলি, একবার প্রাণ খুলে কান পেতে ধরো, একবার অন্তর দৃষ্টি মেলে ধরে দেখো মানুষ কি জাগে নাই অন্ধকার তারা নিয়ে সূর্যের মতন। মানুষ কি জাগে নাই তুফানের প্রচণ্ড গতিতে। জীবন কি জাগে নাই মরণের আবরণ ভেঙ্গে। জীবন কি জাগে নাই ভারতের বিস্ফোরণ ঠেলে। 52 একদিন জেগেছিল সব, আবার আসেনি কি মহাজাগরণ। সুমহান 71-এ বেহেশত হতে নয় মানুষের মাঝ থেকে মানবিক কণ্ঠ কিহে গর্জে উঠে নাই। কলিমুদ্দিন শেখ মই অমপুরে আবাস আমার, বিশ্বাস কি হয় বাহে। এই মই যুদ্ধে গেছিলাম, মই তো একলা নও, অনেকে আসিল সতত লাঙ্গল ফেলিয়া বাহে। এই হাতে অস্ত্র নিছিলাম, সময় দিয়েছে ডাক, আমার কি সাধ্য বসি থাকিবা ঘরত। ঘরের বাহির হইয়া জাপ দেই আকুল গাঙ্গেতে। চোখে মোর এক ছবি, সামনের তীরেতে নতুন জীবন্ত আছে এক। সোনার খাঁচায় নয় কেমন স্বাধীন এক নতুন জীবন। আকুল বাণের তোরে ভাসি ভাসি যুদ্ধে চলে যায় আমার দেশের লাগি। কলিম কিষাণ মুই যুদ্ধে চলে যাই, মরণের ভয় ডর ফেলি মুই যুদ্ধে চলে যাই। দুমুঠো ভাতের লাগি যুদ্ধে চলে যায়, প্রাণের ভিতর জোশ যুদ্ধে চলে যায়। দারুণ মিছিল আসে মানুষের মুক্তির মিছিল। আসে চাষা, আসে চাষি, অস্ত্র তুলে নেয়। আসে ছাত্র, আসে যুবা, অগ্নি জেলে দেয়। আসে মাতা, আসে বধূ, দাহ তেলে দেয়। মানুষের উদ্বোধনী অবিশ্বাসী হয়েও না মানুষ, মানুষের উজ্জীবনে আস্থাহীন হয়েও না সারথি। আবার আসবে সেই সময়ের বাঘ, আবার আসবে সেই জাগরণী ধবল প্রহর। ইতিহাসের প্রগতি রুদ্ধ করে শক্তি আছে কার? মানুষের অগ্রযাত্রা বন্ধ করে শক্তি আছে কার? মানুষ জাগবে ঠিক, পুনরায় জাগবে মানুষ। মানুষ জাগবে ঠিক, পুনরায় জাগবে মানুষ। না, আমি আসিনি ওল্ড টেস্টামেন্টের প্রাচীন পাতা ফুরিয়ে, দুর্বাসাও নই। তবু আজ এখানে দাঁড়িয়ে এই রক্ত গোধূলিতে অভিশাপ দিচ্ছি আমাদের বুকের ভেতরে যারা ভয়ানক কৃষ্ণপক্ষ দিয়েছিল সেটে।
মগজের কোষে কোষে যারা পুঁতেছিল আমাদেরই আপনজনের লাশ, দগ্ধ, রক্তাপ্লুত। যারা গণহত্যা করেছে শহরে, গ্রামে, টিলায়, নদীতে, ক্ষেত খামারে। আমি অভিশাপ দিচ্ছি নেকড়ের চেয়েও অধিক পশু সেই সব নেকড়েদের। ফায়ারিং স্কোয়াডে ওদের সারিবদ্ধ দাঁড় করিয়ে নিমিষে ঝাঁঝা বুলেটের বৃষ্টি ঝরালেই সব চুকে বুকে যাবে, তা আমি মানি না। হত্যাকে উৎসব ভেবে যারা পার্কে, মাঠে, ক্যাম্পাসে, বাজারে বিষাক্ত গ্যাসের মতো মৃত্যুর বীভৎস গন্ধ দিয়েছে ছড়িয়ে, আমি তো তাদের জন্যে অমন সহজ মৃত্যু করি না কামনা। আমাকে করেছে বাধ্য যারা, আমার জনক জননীর রক্তে পা ডুবিয়ে দ্রুত সিঁড়ি ভেঙে যেতে, ভাসতে নদীতে আর বন বাদারে শয্যা পেতে নিতে। অভিশাপ দিচ্ছি আমি সেই সব দজ্জালদের, অভিশাপ দিচ্ছি ওরা চিরদিন বিশীর্ণ গলায় নিয়ত ব্যারাক বয়ে গলিত নাছোড় মৃতদেহ। অভিশাপ দিচ্ছি প্রত্যহ দিনের শেষে ওরা হাঁটু মুড়ে এক টুকরো রুটি চাইবে ব্যাকুল, কিন্তু রুটি প্রসারিত থাবা থেকে রইবে 10 হাত দূরে সর্বদাই। অভিশাপ দিচ্ছি ওদের তৃষ্ণায় পানপাত্র প্রতিবার কানায় কানায় রক্ত উঠবে ভরে, যে রক্ত বাংলায় ওরা বইয়ে দিয়েছিল, যে রক্ত বাংলায় বইয়ে দিয়েছিল ওরা হিংস্র জোয়ারের মতো। অভিশাপ দিচ্ছি আকণ্ঠ বিষ্ঠায় ডুবে ওরা অধীর চাইবে ত্রাণ, অথচ ওদের দিকে কেউ দেবে না কখনো ছুঁড়ে এক খণ্ড দড়ি। অভিশাপ দিচ্ছি স্নেহের কাঙাল হয়ে ওরা ঘুরবে খ্যাপার মতো এ পাড়া ও পাড়া, নিজেরই সন্তান প্রখর ফিরিয়ে নেবে মুখ, পারবে না চিনতে কখনো। অভিশাপ দিচ্ছি এতটুকু আশ্রয়ের জন্যে, বিশ্রামের কাছে আত্মসমর্পণের জন্যে দাঁড়ে দাঁড়ে ঘুরবে ওরা। প্রেতায়িত সেই সব মুখের উপর দ্রুত বন্ধ হয়ে যাবে পৃথিবীর প্রতিটি কপাট। অভিশাপ দিচ্ছি, অভিশাপ দিচ্ছি, অভিশাপ দিচ্ছি। এইখানে ছিল কালো গ্রামখানি, আম কাঁঠালের ছায়া, টানিয়ে আনিত শীতল বাতাস, কত যেন করি মায়া। তাহারি তলায় ঘরগুলি ভরে মমতা মূরতি হয়ে ছিল যে তাহারা, ভাই বোন আর বউ ছেলে মেয়ে নিয়ে। সুখের স্বপন জড়ায়ে ঘুরায়ে ছিল যে তাদের বেড়ে, আকাশ হইতে আসিত আশিস দেবের ভবনে ছড়ে। গঞ্জের হাটে সওদা করিতে বউ যে কহিত তারে, আমার জন্য নয়াঞ্জুরির শাড়ি যেন কিনে আনে। হাটের ফিরতি পিতারে বেরিয়া ছোট ছোট ছেলে মেয়ে হাসিত নাচিত বিস্কুট আর চিনির পুতুল পেয়ে। গাজির গানের বসিত আসর গায়নের সুর ধরি, যুগ যুগান্তর পার হয়ে কত আসিত কাহিনী পড়ি। কিসে কি হইল পশ্চিম হতে নরঘাতকেরা আসি
সারা গাঁও ভরে আগুন জ্বালায়ে হাসিল অট্ট হাসি। মার কোল হতে শিশুরে কাড়িয়া কাটিল সে খান খান, পিতার সামনে মেয়েরে কাটিয়া করিল রক্ত স্নান। কে কাহার তরে কাঁদিবে কোথায়, যুপকাষ্ঠের গায়ে শত সহস্র পড়িল মানুষ ভীষণ খড়গ ধায়ে। শত শিখা মেলি অগ্নিদাহন চারি আকাশের পানে, হয়তোবা এর ফরিয়াদ করি ঊর্ধ্বে নিশ্বাস হানে। আকাশে আজিকে নাহি কোনো পাখি, সুনীল আরশিতার দিগন্তে মেলিয়ে ভীষণ রূপ দগ্ধি হে অনিবার। মুহূর্তে সব শেষ হয়ে গেল, ভস্মাবশেষ গ্রাম। দাঁড়ায় রয়েছে বিষাদ মলিন দগ্ধ দুটি আধপোড়া খাম। এইখানে ছিল কুলের গাছটি, স্খলিত দগ্ধ শাক। পাড়ার যত না ছেলে মেয়েদের নীরবে পাড়িত ডাক। আর তো তাহারা ফিরে আসিবে না, নারিয়া তাহার ডাল পারিবে না ফল। দস্যু ছেলেরা অবহেলি মার গাল। সিঁদুরে আমের গাছ ছিল হেথা, বছরের শেষ সনে শাখা ভরা আম সিঁদুর পড়িয়া সাজিত বিয়ের কনে। সে গাছে তো আর ধরিবে না আম, বৈশাখ মাসের ঝড়ে সে ছেলে মেয়েরা আসিবে না পুনো আম কুড়াবার তরে। সারা গাঁও খানি দগ্ধ, শ্মশান দমকা হাওয়ার ঘায়ে দীর্ঘ নিশ্বাস আকাশে পাতালে ভস্মে উড়িয়া যায়। কবিতা মানুষের হৃদয়কে কলুষমুক্ত করে। কবিতা মানুষের চিন্তা ভাবনাকে সমৃদ্ধ করে। কবিতা মানুষের মূল্যবোধের পরিস্ফুটন ঘটায়। অনুষ্ঠানের এ পর্যায়ে আবৃত্তি করবেন শাকিলা মতিন মৃদুলা, অমিত হাসান ও ফারহানা ত্রিনা। যাওয়ার আগে সবকটা গ্রাম আর শহরকে জানিয়ে যাই, যুদ্ধে যাচ্ছি। ওই আকাশকে দেখিয়ে দেখিয়ে বলি, যে ফুলগুলো ফোটেনি আর যে মোরগটি ডানা ঝাপটে ডাকছে ভোরের জন্য, তাকেও বলি যুদ্ধে যাচ্ছি, যুদ্ধে যাচ্ছি। এখন আমার পথের ক্লান্তি, ধুলো ওড়া দিন। কচুরিপানার মতো সুবর্ণ স্মৃতিরা শোনাচ্ছে এই শিমুলতলির মাটিতে আমার না ঘুমানো রাতের ঘটনা। ছোট ছোট পায়ে দাঁড়াতে শেখার কথা, এই কবজি আর পায়ের গোড়ালি বক্ষের বিশালতা পাওয়ার কথা। একটু একটু করে শেকড় বাকড় আর মাটির সঙ্গে জড়ানো যৌবন। একটু একটু করে আল ভেঙে জলাভূমি ভেঙে ধান বনে যাওয়া। যাওয়ার আগে কচুরিপানার ফুল বলে যায়, যুদ্ধে যাচ্ছি। এই শিমুলতলির মাটি, না ঘুমানো রাত, যুদ্ধে যাচ্ছি। এই কবজির বড় হয়ে যাওয়া গোড়ালিতে শক্ত হাড়ের জোর, বক্ষের বিশালতা পাওয়া বয়স সন্ধিকাল, যুদ্ধে যাচ্ছি। আর যে আলোর কিনার, জলাভূমি, ধান বন, যুদ্ধে যাচ্ছি, যুদ্ধে যাচ্ছি, যুদ্ধে যাচ্ছি। ট্রেনের সব কটা চাকা শোনো, টেলিগ্রাফের তার, ভুতুরে স্টেশন, সুদূরে যাওয়ার ইচ্ছে শোনো। একদিন খুব বেশি নীল, খুব বেশি গাঢ় দিগন্ত ভাঙতে ভাঙতে জলরং ব্রিজের মাথায় আমার বাবার সাথে ছুটিতে যাওয়ার কথা মনে পড়ে, মনে পড়ে, মনে পড়ে। সেই সব নারীরা শোনে আবহমানকাল যারা ঘুমটা ভাঙেনি, সেই সব ভূমিহীন চাষি আর মরকুটে গরু। তোমরাও শোনো, গলগলে ধোঁয়া ওঠা ভাত খেয়ে যাচ্ছি, যুদ্ধে যাচ্ছি। তোমরা অপেক্ষায় থাকো,
ডানা ঝাপটে ভোরের জন্য একটা মোরগ ডাকছে, অপেক্ষায় থাকো। তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায়, আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন। তুমি আসবে বলে হে স্বাধীনতা। সাকিনা বিবির কপাল ভাঙল, সিথির সিঁদুর মুছে গেল হরিদাসীর। তুমি আসবে বলে হে স্বাধীনতা। শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতে করতে। তুমি আসবে বলে হে স্বাধীনতা। ছাত্রাবাস বস্তি উজাড় হলো, রিকয়েললেস রাইফেল আর মেশিন গান খই ফোটালো যত্রতত্র। তুমি আসবে বলে ছাই হলো গ্রামের পর গ্রাম। তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ায় প্রভুর বাস্তু ভিটার ভগ্নস্তূপে দাঁড়িয়ে একটানা আর্তনাদ করলো একটা কুকুর। তুমি আসবে বলে হে স্বাধীনতা। অবুঝ শিশু হামাগুড়ি দিল পিতামাতার লাশের ওপর। তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায়, আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন। স্বাধীনতা, তোমার জন্যে থুরথুরে এক বুড়ো উদাস দাওয়ায় বসে আছেন। তার চোখের নিচে অপরাহ্নের দুর্বল আলোর ঝিলিক, বাতাসে নড়ছে চুল। স্বাধীনতা, তোমার জন্যে মোল্লা বাড়ির এক বিধবা দাঁড়িয়ে আছে নরবরে খুঁটি ধরে দগ্ধ ঘরে। স্বাধীনতা, তোমার জন্যে হাড্ডিসার এক অনাথ কিশোরী শূন্য থালা হাতে বসে আছে পথের ধারে। তোমার জন্যে সগীর আলী, শাহবাজপুরের সেই জোয়ান কৃষক, কেষ্টদাস, জেলেপাড়ার সবচেয়ে সাহসী লোকটা, মতলব মিয়া, মেঘনা নদীর দক্ষ মাঝি, গাজী গাজী বলে যে নৌকা চালায় উদ্দাম ঝড়ে, রুস্তম শেখ, ঢাকার রিক্সাওয়ালা, যার ফুসফুস এখন পোকার দখলে। আর রাইফেল কাঁধে বনে জঙ্গলে ঘুরে বেড়ানো সেই তেজি তরুণ, যার পদভারে একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে। সবাই অধীর প্রতীক্ষা করছে তোমার জন্যে হে স্বাধীনতা। পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জ্বলন্ত ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি তুলে নতুন নিশানা উড়িয়ে দামামা বাজিয়ে দিক বিদিক এই বাংলায় তোমাকে আসতেই হবে হে স্বাধীনতা। তোমাকে অভিবাদন বাংলাদেশ। তুমি ফিরে এসেছো তোমার মানচিত্রের ভেতরে, যার উপর দিয়ে বয়ে যাচ্ছে ১৩০০ নদীর ধারা। তোমাকে অভিবাদন বাংলাদেশ। তুমি ফিরে এসেছো তোমার করতলে পায়রাটির বুকে, যার ডানা এখন রক্ত আর অশ্রুতে ভেজা। তোমাকে অভিবাদন বাংলাদেশ। তুমি ফিরে এসেছো তোমার বৃষ্টি ভেজা খড়ের কুটিরে, যার ছায়ায় কত দীর্ঘ অপেক্ষায় আছে সন্তান এবং স্বপ্ন। তোমাকে অভিবাদন বাংলাদেশ। তুমি ফিরে এসেছো তোমার মাছ ধরা জালের ভেতরে, যেখানে লেজে মারছে বাড়ি একটা রূপালী চিতল। তোমাকে অভিবাদন বাংলাদেশ। তুমি ফিরে এসেছো তোমার হালের লাঙলের ভেতরে, যার ফাল এখন চিরে চলেছে পৌষের নবান্নের দিকে। তোমাকে অভিবাদন বাংলাদেশ। তুমি ফিরে এসেছো তোমার নেহায় ও হাতুড়ির সংঘর্ষের ভেতরে, যার এক একটি স্ফুলিঙ্গে এখন আগুন ধরছে অন্ধকারে। তোমাকে অভিবাদন বাংলাদেশ। তুমি ফিরে এসেছো তোমার কবিতার উচ্চারণে, যার প্রতিটি শব্দ এখন হয়ে উঠছে বল্লমের রূপালী ফলা। তোমাকে অভিবাদন বাংলাদেশ। তুমি ফিরে এসেছো তোমার দোতারার টান টান তারির ভেতরে, যার প্রতিটি টঙ্কার এখন ইতিহাসকে ধ্বনিত করছে। তোমাকে অভিবাদন বাংলাদেশ।
তুমি ফিরে এসেছো তোমার লাল সূর্য আঁকা পতাকার ভেতরে, যার আলোয় এখনো রঞ্জিত হয়ে উঠছে একটি সাহসী বদ্বীপ। তোমাকে অভিবাদন বাংলাদেশ। তুমি ফিরে এসেছো তোমার অনাহারী শিশুটির কাছে, যার মুঠোর ভেতরে এখন একটি ধানের বীজ। তোমাকে অভিবাদন বাংলাদেশ। তুমি ফিরে এসেছো তোমার প্লাবনের পর কোমল পলি মাটিতে, যেখানে এখন অনবরত পড়ছে কোটি কোটি পায়ের ছাপ। তোমাকে অভিবাদন বাংলাদেশ। মাগো, ভাবনা কেন? আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি। বাঙালি বীরের জাতি, বাঙালি মাথা নোয়াবার নয়। অধিকার আদায়ের জন্য বুকের রক্ত বিসর্জন দিতেও বাঙালি পিছপা হয় না। বিজয়ের সেই দিনে আমাদের কবি সাহিত্যিকরাও প্রতিবাদ করেছিলেন তাদের কণ্ঠ দিয়ে। প্রিয় দর্শক, এবারে আবৃত্তি নিয়ে আসছেন সীমা ইসলাম, পিওনা আফরোজ, জিয়া হক, খন্দকার আলী আহমেদ। একই রণ বাজা বাজে ঘন ঘন, ঝন রণ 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 ঝন ঝন। সে কি দমকি দমকি ধমকি ধমকি, দামা দ্রিমি দ্রিমি গমকি গমকি। ওঠে চোটে চোটে ছোটে লোটে ফোটে, বনহি ফিনিকি চমকি চমকি ঢাল তালোয়ার ঘন ঘন। একই রণ বাজা বাজে ঘন ঘন, রণ ঝন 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 রণ রণ। হই ভৈরব, ওই ভৈরব হাকে লাখে লাখে, ঝাঁকে ঝাঁকে ঝাঁকে। লালে গৈরিক গায়ে সৈনিক ধায় তালে তালে, ওই পালে পালে। ধরা কাঁপে দাপে, যাকে মহাকাল কাঁপে থর থর। রণে কর কর কাড়া খাড়া ঘাত, শির পিষে হাকে রথ ঘর ঘর। ধনী ঘর ঘর গুরু গর গর বলে ভেরি তুরি। হর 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 করে চিৎকার ছোটে সুরাসুর সেনা হন হন। ওঠে ঝঞ্ঝা ঝাপুটি দাপুটি সাপুটি, হু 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 শন শন। ছোটে সুরাসুর সেনা হন হন। তাতা থই থই তাতা থই থই, খল খল খল। নাচে রণরঙ্গিনী সঙ্গিনী, সাথে থক থক জলে জল জল। বুকে মুখে চোখে রোষ, হুতাশন রোষ কথা শোন। ওই ডম্বুর ঢোলে ডিমি ডিমি বলে, বম্মরত স অম্বর দোলে। জম্বরলে কি কল কল্লোলে চলে উত্তরলে। ধ্বংসে মাতিয়া তাথিয়া তাথিয়া, নাচিয়া রঙ্গে চরণ ভঙ্গে। সৃষ্টি সে টলে টলমল। ওকে বিজয় ধ্বনি সিন্ধু গরজে কল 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 কল। ওঠে কোলাহল কুতুহলাহল, ছোটে মন্থনে পুনরক্ত উদতি ফেনা বিষ খরে গল গল। টলে নির্বিকার সে বিধাত্রীর গোসিংহ আসনে টলমল। কার আকাশে জোড়াও আনত নয়ানে, করুণা অস্ত্র ছল ছল। বাজে মৃত সুরাসুরি পাঁজরে ঝাঝর ঝমঝম। নাচে ধূর্যটি সাথে প্রথম বম বম বম। লাল লালে লাল ওরে ঈশানে নিশান যুদ্ধের। ওঠে ওঙ্কার রণডঙ্কার, নাদে ওম ওম মহাশঙ্খ বিশাল রুদ্রের। ছোটে রক্ত ফোয়ারা বনহির বানেরে, কোটি বীর প্রাণ ক্ষণে নির্বাণ। তবু শত সূর্যের জ্বালাময় রোষ গমকে শিরায় গম গম। ভয়ে রক্ত পাগল প্রেত পিশাচের শির ধারা করে চঞ্চন। যত ডাকিনী যোগিনী বিস্ময়া হতা নিশিথিনী ভয়ে থম থম। বাজে মৃত সুরাসুর পাজরে ছাচর ছমছম। ওই অসুর পশুর মিথ্যা দৈত্য সেনা যত, হত আহত করে রে দেবতা সত্য। স্বর্গ মর্ত পাতাল মাতাল রক্ত সুরায় ত্রস্ত বিধাতা। মস্ত পাগল পিনাকে পানি, সত্রিশূল প্রলয় হস্ত ঘুরায়। ক্ষিপ্ত সবাই রক্ত সুরায়, চিতার উপরে চিতা সারি সারি। চারিপাশে তারি ডাকে কুক্কুর গৃধন শ্রীগাল। প্রলয় দোলায় দুলিছে ত্রিকাল, প্রলয় দোলায় দুলিছে ত্রিকাল। বড়া ভয় বাণী ওই রে কার, শুনি নহে হই রই এবার। ওঠে রে ওঠ ছোট রে ছোট, শান্ত মন ক্ষান্ত রণ। চল বরণ করবো মায়, দৌড়বো কায় ধরবো পায়। কার সে আর বিশ্বমাই পার্শ্বে যা। সমস্ত দিবস আমি খুঁজেছি তোমাকে, আমার নিজস্ব কোনো ব্যস্ততা ছিল না। বড় একা, বড় উদ্ভ্রান্তের মতো ঘুরেছি, কেবলই ঘুরে বেরিয়েছি।
নগরের অলিতে গলিতে প্রতিটি রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়েছি, লোকের জটলা দেখে দ্রুত ছুটে গেছি। কান পেতে শুনেছি রিকশার চুংটাং, বাসের কর্কশ চিৎকার, মাইকের শব্দে স্মৃতি ও শনিতে জেগেছে কাঁপন। কোথাও বা সুসজ্জিত মঞ্চ, উৎসবের মহড়া দেখে অজান্তে দিয়েছি হাততালি। আমি স্থির নিশ্চিত ছিলাম এসব তোমার জন্যে, শুধু তোমারই জন্যে এত আয়োজন। উৎসব আয়োজন ছিল, যাত্রা, জন্মদিন কিংবা জমকালো পার্টি ছিল, রেকর্ডারে ভিনদেশি গান ছিল, ছবি ঘরে নগ্ন দেহ নারী, মানুষের হই হুল্লোড়, চাপা উল্লাস, সর্বত্র এইসব লেগেছিল। একমাত্র তুমি ছিলে না, কোথাও ছিলে না তুমি। তোমার পোস্টার, প্রতিকৃতি, নাম এসবের কোনো চিহ্ন কোথাও ছিল না। বেতার, টেলিভিশন, পৌরসভা, নিউ মার্কেট, সংরক্ষিত পুলিশ ভবন, জেল, সর্বত্রই খুঁজেছি। আমি সারা রাত ব্যগ্র বিনিদ্র ছিলাম। সমস্ত দিবস বড় একা, বড় উদ্ভ্রান্ত ছিলাম। প্রতিটি মুহূর্ত স্থির, প্রতীক্ষিত, তৃষ্ণার্ত ছিলাম। একবার শুধু তোমাকে দেখার জন্যে বেদনার্ত হরিণীর মতো উৎকর্ণ উৎকণ্ঠিত ছিলাম। একবারই শুধু সেই নাম, সেই প্রিয় শব্দটি শোনার জন্যে। হে প্রেয়সী, হে নিষিদ্ধ নির্বাসিত আত্মার স্বজন, প্রিয় স্বাধীনতা। দীর্ঘ 9 মাস যুদ্ধ ভীষণ, লক্ষ মাবন কাঁদে, আমার আকাশ বাতাস ভারী করুণ আর্তনাদে। আগুন জ্বলে ঘরের ভেতর, আগুন মায়ের বুকে, সোহাগী বোন ফুঁপিয়ে ওঠে কই সোনা টুকটুকে। বাবা গেলেন আর ফেরেনি, হাজার স্মৃতি জমা, তলিয়ে গেল অনন্ত সুখ স্বপ্ন প্রিয়তমা। পালায় দুঃখে আধখানা চাঁদ, জ্যোৎস্নাবিহীন রাত, দুধমাখা ভাত, বিষাক্ত ইস, বিপদ অকস্মাৎ। মায়ের বোনা নকশি কাঁথায় পাকসেনাদের থাবা, সোনার এদেশ ভস্য হবে যাই কি মোটে ভাবা। নীল যমুনা লাল হয়ে যায়, সূর্যও দেখ খুন, আমার সোনার বাংলা হারায় বসন্ত ফাল্গুন। ইতিহাসের বাস্তবতা, দুঃখের পরেই সুখ, পবিত্র ভোর আনতে টেনে বাঙালি উন্মুখ। অস্ত্র হাতে জীবন বিলায়, বিছায় ফুলের মালা, দীর্ঘ 9 মাস যুদ্ধ ভীষণ ভাঙল শিকল তালা। অরুণ রাঙা হাজার কলি গন্ধ সুধা ঢালে, পাখনা মেলে মনের পাখি ছন্দ ডালে ডালে। বিশ্ব তাকায় বিস্ময়ে আহ, জয় বাংলার জয়, বাংলা আমার বুকের পাটা অনন্ত সঞ্চয়। দীর্ঘ 9 মাস যুদ্ধ ভীষণ, লক্ষ মাবন কাঁদে, আমার আকাশ বাতাস ভারী করুণ আর্তনাদে। আগুন জ্বলে ঘরের ভেতর, আগুন মায়ের বুকে, সোহাগী বোন ফুঁপিয়ে ওঠে কই সোনা টুকটুকে। রক্ত চোখের আগুন মেখে ঝলসে যাওয়া আমার বছরগুলো আজকে যখন হাতের মুঠোয় কণ্ঠনালীর খুন পিয়াসী ছুরি, কাজ কি তবে আগলে রেখে বুকের কাছে কেউটে সাপের ঝাঁপি। আমার হাতেই নিলাম আমার নির্ভরতার চাবি। তুমি আমার আকাশ থেকে সরাও তোমার ছায়া, তুমি বাংলা ছাড়ো। অনেক মাপে, অনেক জুতোর দামে তোমার হাতে দিয়েছি ফুল হৃদয় সুরভিত। সে ফুল খুঁজে পাইনি তোমার চিত্ত রসের ছোঁয়া, পেয়েছে শুধু কঠিন জুতোর তলা। আজকে যখন তাদের স্মৃতি অসম্মানের বিষে, তিক্ত প্রাণে সাপদ নখের জ্বালা, কাজ কি চোখের প্রসন্নতায় লুকিয়ে রেখে প্রেতের অট্ট হাসি। আমার কাঁধেই নিলাম তুলে আমার যত বোঝা,
তুমি আমার বাতাস থেকে মোছো তোমার ধুলো, তুমি বাংলা ছাড়ো। একাগ্রতার স্বপ্ন বিনিময়ে মেঘ চেয়েছি ভিজিয়ে নিতে যখন পোড়া মাটি, বারে বারেই তোমার খরা আমার খেতে বসিয়ে গেছে ঘাঁটি। আমার প্রীতি তোমার প্রতারণা, যোগ বিয়োগে মিলিয়ে নিলে তোমার লাভের জটিল অঙ্কগুলো আমার কেবল হাড় জুড়োলো হতাশ্বাসের ধুলো। আজকে যখন খুঁড়তে গিয়ে নিজের কবরখানা, আপন খুলির কোদাল দেখি সর্বনাশা বজ্র দিয়ে গড়া। কাজকে দ্বিধার বিষণ্ণতায় বন্দি রেখে ঘৃণার অগ্নিগিরি, আমার বুকেই ফিরিয়ে নেব ক্ষিপ্ত বাজের থাবা। তুমি আমার জলস্থলের মাদুর থেকে নামো, তুমি বাংলা ছাড়ো। প্রিয় দর্শক, এরই মধ্য দিয়ে বিজয় দিবসের আবৃত্তি শিল্পীদের অংশগ্রহণের ফলে শেষ হলো বাংলাদেশ টেলিভিশনের বিশেষ অনুষ্ঠান বিজয়ের পংক্তিমালা। যাবার আগে বিশেষ অনুরোধ, দেশ মাতৃকাকে ভালোবাসবো, দেশের মানুষকে ভালোবাসবো এবং দেশের সকল সম্পদ রক্ষায় আমরা যত্নবান হব। কারণ দেশের সম্পদ আমার, আপনার এবং আমাদের সকলের।